নমস্কার। আমরা এখন এই মুহূর্তে একটি শ্রুতি নাটক পরিবেশনা করতে চলেছি। শ্রুতি নাটকটির নাম স্মৃতিমন্থন। কলমে ডক্টর পবিত্র কুমার সাহা এবং কণ্ঠে পৃথা ঘোষ ও ডক্টর পবিত্র কুমার সাহা। এই শ্যাম, দেখো বাড়িটা যেন একদম আলাদা। চারদিকে এক রক্তিম আভা, মনের মাঝে এক অজানা ভালো লাগা। কি হলো কবি মশাই, চুপ করে আছো কেন? দু চার লাইন কবিতা ওরে দাও। না, ঠিক চুপ করে নেই, একটু ভাবছিলাম প্রকৃতির কি পরিবর্তন। কিছুদিন আগেও কনকনে ঠান্ডা, গরম পোশাক, গিজারের জল, আরো কত কি। তা যা বলেছ। আর এখন ফুরফুরে দক্ষিণে হাওয়ায়, ফাগুনের ছোঁয়ায়। ও কবি মশাই, আমি কি একাই বকবক করব? না মানে বকবক তুমি একা করবে না, আসলে কি আর সত্যি কথাটা তোমায় বলেই জানো তো, এই তোমাকে বিয়ের পর না, তোমার মুখের ওই সুন্দর আদর, খাটের মরা, নিমছে, এগুলো শুনতে শুনতে আমি প্রায় বলা একদম ভুলেই গেছি। আমি যতটুকু বলি তোমাকে প্রশংসা করা ছাড়া আর কোনো কথাই আমার মাথায় আসে না, বুঝলে গিন্নি? তার মানে তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো। আলাই বালাই শাক খেয়ে পেয়েছো? ও গিন্নি, আমার ঘরে কটা মাথা, আমি তোমাকে ইনসাল্ট করব? আরে বাবা, আমি তো রাবণ নই যে একটা গালে আরো 9টা থাকবে। এই এই ভালো হবে না কিন্তু, বলে দিচ্ছি। আমার বলে সাদা মনে কাদা নেই, একটু গল্প করতে বসলাম আর উনি যত সব। থাক থাক, আর গল্প করে কাজ নেই। আরে তোমার গল্প মানে তো সেই গরুর রচনা। গরুর রচনা মানে? ওই পাহাড়ের পাশে ঘাস গরু খাচ্ছে এই না হলে আমার বউ একেবারে ঘটের উপর আম পাতা, বৃহস্পতিতে বুদ্ধির ছাতা। কি ভালো বসন্ত, কি ভালো বসন্ত, নিমিষেই কখন টানবে তুমি হসন্ত। না, তোমার পাশে বসাটাই ঝকমারি হয়েছে। ভাবলাম একটু বসে এটা সেটা আলাপ আলোচনা করব। এই তো মামনি, মামনি আমার পথে এসো। তোমার আলোচনা মানেই তো সেই। কি কি মানেই তো? বুঝতে পারছো না গিন্নি, তুমি তো এত বোকা নও। আরে ওই ওই গরুর রচনা, বুঝলে না? আচ্ছা বুঝিয়ে বলি, তোমার মা কেমন আছে? কাল গেছিলে? ও, ওই জন্যই তো চাল আনার কথা ছিল, আনতে পারোনি। আনবে কি করে? মায়ের কাছেই তো সব ঢেলে এসেছো। আমার বাবা গলায় তরি বেঁধে জলে বিষ ফেলে দিল। ও বাবা, বাবা গো, আমার মেয়েকে নিয়ে আমি কোথায় যাবো? ছি ছি, তুমি তুমি এভাবে বলতে পারলে? আহা গিন্নি, রাগ করো কেন? আরে বাবা, আমি তো শ্বশুর মশাই শেখানো কথাই বলছি। এই এই খবরদার বলছি, আমার মরা বাবার নামে একদম মিথ্যা কথা বলবে না। আমার বাবা কি তোমায় শিখিয়েছিল যখন তখন তার মেয়েকে খোঁচা মারতে? ছি ছি, তুমি এইসব কথা বলতে পারলে? ওইরকম দেবতার মতন মানুষ আমাকে এইসব কথা শেখাবেন কেন? আরে বাবা, ওনারও তো প্রাণে ভয় ছিল। উনি ছিলেন ছজ্ঞের মতন মানুষ। উনি বলেছিলেন, জামাই সব সময় সত্য কথা বলবে, কখনো ভয় পাবে না, সেটা যার সম্পর্কেই হোক। সে যদি আমার মেয়ের সম্পর্কে হয় তাও বলবে। সাথে কি আর বরিশাল বলে? একেবারে বস্তির গলি। হ্যাঁ হ্যাঁ, কি বললে? শাল? এই একবার বলছো বসন্ত, আবার এখন শাল বলছো। কি করবে, গায়ে দেবে? না না, শাল না, বরিশাল বলেছি। হয়েছে এবার?
এই নাকি আবার কানে কালা। যদি বলি অফিস থেকে আসবার সময় একটু ফুচকা চুরমুর নিয়ে এসো, তো খালি হাতে উনি ড্যাং ড্যাং করে ফিরে এসে ওই একই ক্যাসেট বাজানো শুরু করবেন। কিছু আনতে বলেছিলি? কই শুনিনি তো। যত সব প্যাঁচালো। এই তো, এই যে ও আমার বউয়ের বাবা, ছগ্গ থেকে শুনছেন তো আপনার মেয়ে কি বলছে? আহা, কি অমৃত বাণী, শুনেও শান্তি। তা ওগো, ওগো গিন্নি, ওগো আমার চোখের চশমা, ওগো আমার জামার বুতাম, এই দুধের মতো নিরীহ ধবধবে মানুষটাকে পেঁচালো বলতে তোমার বুকে কেঁপে উঠলো না? একটু কষ্ট হলো না? আমার যে বাবাকে বিজয়া দশমীতে একবারও প্রণাম করতে যাওনি, সেই বাবাকে ঢাল করে বাবার কোলে দোলনা চড়া না বন্ধ করো। হচ্ছিল বসন্তময় পরিবেশের কথা, সেটা না করে তুমি আমার মৃত বাবাকে টেনে আনলে। মেলা ফ্যাচ ফ্যাচ করো না তো। তোমার সাথে আবার বসন্ত নিয়ে আলোচনা। তোমায় যদি বলি কোকিলের কুহুতান, তুমি কি বলবে? কাকের গলায় গান। আচ্ছা একটা কথা বলো তো, বিয়ের 10 বছরের মধ্যে বিশেষ করে দোলের আগের দিন সারাদিন তুমি খাওয়া দাওয়া করো না, আর দোলের দিনকে তুমি দরজা বন্ধ করেই রাখো, দরজা একবারও খোলো না। তবে আজ এমন কি হলো যে দোলের দিনে তোমার এত? কাল বাবার স্বপ্নে এসেছিল। তার মানে তোমার বাবা স্বপ্নে এতদিন বাদে? তুমি তুমি হয়তো ভুলে গেছো, কাল ছিল দোলের আগের দিন, বাবার মৃত্যুদিন। আমি খাওয়া দাওয়া করিনি, সারাদিন শুয়েছিলাম। হঠাৎ হঠাৎ দেখি বাবা মাথায় হাত বুলিয়ে বলছে, তুই এভাবে কষ্ট পাস না, বুঝিস না কেন এতে যে আমি বেশি কষ্ট পাই। ভেবেছিলাম জামাই তোকে বুঝিয়ে পথে আনতে পারবে, কিন্তু ও বড্ড ভালো মানুষ। তোর জন্য ও নিজেও রং মাখে না। তুই কাল থেকে আবার আগের মতো হয়ে যা, আগের মতো হয়ে যা মামুনি। আমি বেঁচে থাকতে যেমন ছিলিস। তারপর তারপর কি হলো বলো? তারপর কি হলো? তাকিয়ে দেখি কেউ কোথাও নেই। বাবা বাবা নেই, শুধু শুধু কথাগুলো কানে বাজছে। তাই তাই আজ সকালে তোমার কাছে এসে একটু পাশে বসে ভেবেছিলাম আমি আবার 10 বছর আগে ফিরে যেতে পারবো। কিন্তু কিন্তু তুমি তো আমায় শুধু খোঁচাই মেরে যাচ্ছ। না গিন্নি, না, এভাবে বলো না। তুমি যে আমার প্রাণের সোনা, আমার খোঁচা মারার মাঝেই যে লুকিয়ে আছে ভালোবাসা খানা। আবার এসেছো ফিরে তুমি, ওগো গিন্নি, 10 বছর পর। ফাগুনের আগুনে হয়েছে যে আলোকিত ঘর। সত্যি বলছো? তুমি ওই কথাগুলো মজা করে বলেছো? আরে কোন কথাগুলো? ওই যে মায়ের কাছে টাকা দেবার জন্য চাল না আনা, কোকিলের গান না কিসে সব কাকের গান। আরে এই দেখো, আমার পাগলি সোনাকে নিয়ে তুমি আর পারছি না। গিন্নি, আমি জানতাম তোমার বাবার সাথে তোমার বন্ডিং কতটা। 10 বছর বাদে তুমি আজকে সেই বাবার মৃত্যু দিনে তুমি জেগে উঠেছো ঠিকই, কিন্তু আমার মনে ভয় ছিল মাঝপথে তুমি যদি আবার বাবার সাথে ফিউজ হয়ে যাও। তাই তো আমি চেয়েছিলাম যাতে তুমি ফিউজ হয়ে আর না যাও,
তাই আবোল তাবোল বলে তোমাকে চার্জ দিচ্ছিলাম, রাগিয়ে দিচ্ছিলাম, কারণ আমি জানি তুমি কখনো হার মানবে না, তুমি হার মানতে পারো না, তাই তুমি ফিউজও হবে না। তুমি আমায় ভুল বুঝলে গিন্নি, আমায় ভুল বুঝো না। তুমি আমাকে এত ভালোবাসো, এত কেয়ার করো, আমি খুব লাকি। যাক, সহজ কথাটা বুঝতে 10 বছর লেগে গেল। আবার লেগ পুল করছো তো? একেবারেই না। আমি তো জানি বাবার সাথে তোমার বন্ডিং কতটা ছিল। সেই গিন্নি, কৃষ্ণচূড়া গাছের নিচে বসে বাবার কোলে মাথা রেখে তোমার রবীন্দ্রসঙ্গীত গান গাওয়া অসাধারণ সেই দৃশ্য, আমি থাকতাম শুধু দর্শক হয়ে তোমাদের সামনে। সেটা কি করে বলবো আমি, বলো? তোমার সেসব মনে আছে? শুধু কি তাই, অশোক, শিমুল, পলাশকে সাক্ষী রেখে বাবার কবিতা লেখা এক অসাধারণ নেশায় আচ্ছন্ন মুহূর্ত। শ্বশুর মশাই লেখা কবিতা তুমি যখন গিন্নি আবৃত্তি করতে, দূর থেকে মুগ্ধ হয়ে শুনতাম। 10 বছর ধরে যা আমার কাছে স্মৃতি। শুধু শ্বশুর মশাই লেখা কেন, তোমার লেখাও তো। বাবা আর তোমার সামনে আবৃত্তি করেছি, কি করিনি? হ্যাঁ, করেছো তা ঠিক, তবে বাবার দিকের পাল্লাটাই ছিল ভারী। এই শোনো না, আজ তোমার লেখা কবিতা আমরা দুজনে মিলে পাঠ করি। কি গো, করবে তো? যথা আজ্ঞা দেবী। শিরোধার্য আমার মাথায় নিলাম। প্রকৃতি খুলেছে দক্ষিণ দুয়ার, ফাগুনের হাওয়ায় বহে প্রেমের জোয়ার। হিমের আবেশে হয়েছে যে অন্ত, ফোরফুরে মেজাজে হলাম সবাই প্রাণবন্ত। রং বাহারি প্রজাপতি খেলে কাননে কাননে, পলাশের বাহার যে ওরে উন্মুক্ত গগনে। অলিক উন্মাদনায় গৃহবাসী বাহির পানে, ওগো বসন্ত তুমি যে রেখেছ মোদের প্রেমের টানে। ওগো বসন্ত তুমি যে রেখেছ মোদের প্রেমের টানে। ওগো বসন্ত তুমি যে রেখেছ মোদের প্রেমের টানে।